আসসালামু আলাইকুম। বরাবরের মতো প্রতি শুক্রবারে মিরপুর এক পাখির হাটটি বসে, সেটি আজকেও বসেছে। তো মিরপুর পাখির হাটে আপনারা কোনো খাজনা দিতে হবে না। আর মিরপুর পাখির হাটে আসার জন্য আপনাদের মিরপুর মাজারের পাশের গলিতে আপনারা আসলে মিরপুর পাখির হাটটি পাবেন। তো এখানে কোনো প্রকারের খাজনা আপনারা দিতে হবে না। এখানে সব ধরনের পাখি আপনি পেয়ে যাবেন, যেমন কবুতর থেকে শুরু করে এমনকি যত ধরনের পশু পাখি আছে সব ধরনের পাখিগুলো আপনারা এই হাটে পেয়ে যাবেন। তো আজকে মোটামুটি হাটটা খুব জমজমাট দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে কবুতর পাখি আছে। তো আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকুন, আপনাদেরকে আস্তে আস্তে দেখাইতে। আজকে মোটামুটি ভাইয়ের কাছে মোটামুটি ভালোই নিউট্রিশনের পাখি দেখা যাচ্ছে, লাভবার্ড, বিভিন্ন মিউটেশনের লাভবার্ড। এটা মনে হয় রোজেলা, মনে হয় মোটামুটি অসুস্থই আছে। এখানে একটা ডায়মন্ড ডগ দেখা যাচ্ছে, এখানে একটা লাভবার্ড দেখা যাচ্ছে। তো ভাই এগুলা কোনটার দাম কিরকম চাচ্ছেন ভাই? এখানে এটা নেন, এখানে এই কোকাটেলটার টেম, এটা মেল না ফিমেল ভাই? এটা 45 দিন বয়স, এখন বলা যাবে না যে মেল নাকি ফিমেল। এটা 45 দিন বয়স হবে। দাম চাচ্ছেন কত ভাইয়া? এটা আপনার 2500 টাকা চাওয়া হইতেছে। এটা 2500 টাকা দাম চাওয়া হইতেছে। এখানে জাবাও দেখা যাচ্ছে আপনার, আবার এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটা 4000 টাকা করে জোড়া। 4000 টাকা করে জোড়া রানিং জাবা পাউল। তো এখানে ভাই লাভবার দেখা যাচ্ছে দুইটা, এটা দুইটা হাই মিউটেশন, এটা 10000, এটা 5000। এই দুইটা হাই মিউটেশনের। কি মিউটেশনটা কি? মিউটেশন আপনার এটা মিউটেশন নাকি কোনটা? এটা হচ্ছে পার্বলো ইউইং। পারবো ইউবিং ভার্সন রোমিং এবং কি এটার এটা আপনার ক্রিমিনো। ক্রিমিনো এই পার পেয়ার 10,000, পার পিস 10,000 করে চাচ্ছে বড় ভাই। এখানে দেখা যাচ্ছে ভাই আপনার লুটিনো রেডাই এগুলার জোড়া চাচ্ছেন কত করে? বয়স কত? রানিং ডিম বাচ্চা করা, এটা 1600 টাকা করে জোড়া চাওয়া হইতেছে। ডিম বাচ্চা করা রানিং 1600 টাকা করে। এখানে ভাই লাভবার দেখা যাচ্ছে, লাভবারের লুটিনো পেয়ার আছে, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। এটা হলো লুটিনো পিস সম্ভবত। জি, এটার দামটা কত ভাইয়া? এটার দাম আপনার 6000 টাকা। 6000 টাকা। তো ভাইয়া নিচে কিছু লাভবার দেখা যাচ্ছে, লুটিনো আছে, ফিশার্স আছে, এগুলো আপনার যেটা নিবেন 4000 টাকা করে পিস। যেটাই নিবেন 4000 টাকা করে পিস। এখানে বিভিন্ন মিউটেশন দেখা যাচ্ছে, গ্রিন ফিশার এবং ফিরোজি ফিশার, লুটিনো রেড আই 4000 টাকা করে পিস। লুটিনো এখানে কিছু কোকাটেল দেখা যাচ্ছে, এখানে লুটিনো গুলো আপনার 8000 টাকা করে জোড়া। লুটিনো গুলো 8000 করে জোড়া। এগুলো বয়স কত ভাইয়া? ডিম বাচ্চা করা। আর একজন ডিম বাচ্চা এখনো করে নাই, এটা ইয়েগুলা চিনামন গুলো এখনো ডিম বাচ্চা করে নাই। হ্যাঁ, আর চিনামন গুলো আপনার 7000 টাকা করে জোড়া। 7000 টাকা করে জোড়া। সিনামন গুলো 7000 টাকা করে জোড়া। সুস্থ এগুলা অ্যাক্টিভ পাখি দেখা যাচ্ছে মোটামুটি। আপনারা যখন পাখি কিনবেন তখন সুস্থ অ্যাক্টিভ দেখে পাখি কেনার চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনারা ঠকবেন না। তো ভাই এখানে এক পিস পাইনাপেল কুনুর দেখা যাচ্ছে। পাইনাপেল কুনুর, এটা মেল। এটা মেল। এটা বয়স কত? এটা বয়স ডিম বাচ্চা করা। এটা ডিম বাচ্চা করা। এটা দাম চাচ্ছেন কত ভাইয়া? এটার দাম চাওয়া হইতেছে 8000 টাকা। 8000 টাকা। তো এখানেও কিছু লাভবার দেখা যাচ্ছে ভাই। এগুলো সেভেল আছে, লুটিনো আছে, ফিশার্স আছে, কিছু হাই মিউটেশনের আছে, যেগুলো হাই মিউটেশনের সেগুলো আপনার 5000 টাকা করে পিস। সেভেল আর এটা। আর এখানে এটা ফিশারের সাথে লুটিনো পেয়ার আছে, এটা আপনার 4500 টাকা। হ্যাঁ। আর অরেঞ্জ এক পেয়ার আছে, এটা আপনার 4000 টাকা। 4000 টাকা। আপনারা শুনতে পাচ্ছেন। এখন ভাই লোকেশনটা কই? আমার লোকেশন ইস্টার্ন হাউজিং মিরপুর। ইস্টার্ন হাউজিং মিরপুর। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন। 0161 0167 61 0161 70 70 71 71 661। 661। ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ। আজকে কাশেম ভাইয়ের এখানে বিভিন্ন মিউটেশনের লাভবার্ড দেখা যাচ্ছে। তো এখানে লুটিনো রেড আই লাভবার্ড আছে, কোকাটেল, লুটিনো রেড আই, কোকাটেল, সিনামন পালও দেখা যাচ্ছে এখানে, এবং কি গ্রে কোকাটেলও এখানে দেখা যাচ্ছে। তো এখানে কিছু লাভবার্ড দেখা যাচ্ছে।
এখানে কিছু বাজিকারও দেখা যাচ্ছে, জাপানিজ কেস্টেড এবং কি নর্মাল লুটিনো রেড আই আছে। এখানে কিছু প্রিন্স দেখা যাচ্ছে, এখানে এক জোড়া কোকাটেল, এখানে আপনার এক জোড়া কোকাটেল দেখা যাচ্ছে, একটা মনে হয় লুটিনো রেড আই, আরেকটা হ্যাঁ ওইটা আপনার পাইট, ওইটা পাইট, লুটিনো পাইট। এটা কি জোড়া? এটা জোড়া, এটা জোড়া। এটার দাম চাচ্ছেন কত? এই দুইটাই সেম, হ্যাঁ 5,500 টাকা। 5,500 টাকা। তো এখানে এক জোড়া দেখা যাচ্ছে, এই জোড়াটা 7,500 টাকা। এই জোড়াটা 7,500 টাকা। একটা গ্রে, একটা লুটিনো রেড আই। তো কাসম ভাই এখানে পাইনাপেল কোন দেখা যাচ্ছে? সুপার টেন ভাইয়া, এটা বিক্রি হয়েছে 6,000 টাকা। এটা সুপার 10 6,000 টাকা বিক্রি হয়ে গেছে। এটা না এখানে বেবি আছে পাইনাপেলের। তো এখানে দেখা যাচ্ছে লাভ বার্ড, হ্যাঁ এটা হাইব্রিডেশনের লাভ বার্ড। এর দাম চাচ্ছেন কত? 8,000 টাকা। 8,000 টাকা। জি, তো এখানে কিছু আপনার কাছে মনে হয় কোকাটেলের বেবি দেখা যাচ্ছে, তারপরে বেবিগুলো আপনার 2,000 টাকা পার পিস। 2,000 টাকা পার পিস। বয়স কত? 20 থেকে 22 দিন। 20 থেকে 22 দিন। এখানে কিছু বাজিকার দেখা যাচ্ছে ভাই আপনার, বাজারের 1500 টাকা, 300 টাকা, 250 টাকা। এখানে জাপানিজ কেস্টেড ডাবল ফ্লাওয়ার, এগুলো 1500 টাকা পার পিস। 1500 টাকা পার পিস। আর এখানে নরমাল কিছু মিউটেশন আছে, এগুলো 300 টাকা, 250 টাকা, 300 টাকা 250 টাকা পার পিস। পার পিস। তো এখানে কিছু বেঙ্গলি গুলো আপনার 500 টাকা জোড়া, 500 টাকা জোড়া, আর জাম্বু পিসটা 1000 টাকা জোড়া। জাম্বো পিস 1000 টাকা জোড়া। এখানে পাইনাপেলের একটা বেবি আছে, বেবিটা 5,000 টাকা। 5,000 টাকা। এটা বয়স কত দিন ভাই? এটা 27 থেকে 28 দিন। 27 টাকা রেঞ্জ। এখানে মনে হয় কিছু এগুলো আপনার 5 থেকে 6 মাস বয়স, এগুলো 3,000 টাকা পার পিস। লুটন গুলা আর গেরে গুলো আপনার 2500 টাকা পার পিস। 2500 টাকা পার পিস। তো এখানে লাভ বাটের বিভিন্ন মিউটেশন দেখা লাভ যাচ্ছে। 3,000 টাকা, 2500 টাকা। 3,000 টাকা 2500 টাকা বিভিন্ন মিউটেশন আছে আপনারা। একটা আছে সুপার টেম, এটা হলো সুপার টেম। এই যে ইউলোরা, এটা সুপার টেম, এটা 6,000 টাকা। এটা 6,000 টাকা। হ্যাঁ, আর প্রতি এখানে গ্রিন ফিশার দেখা যাচ্ছে, গ্রিন ফিশার কত করে জোড়া? গ্রিন ফিশার এক পিস আছে 2500 টাকা। এক পিস আছে 2500। তো এখানে দেখা যাচ্ছে লুটিনো পিস পিসও দেখা যাচ্ছে, হ্যাঁ, লুটন কিছু 3,000 টাকা পার পিস। লুটিনো পিস 3,000 টাকা পার পিস। তো ভাই লোকেশনটা বলছিলেন, আমার লোকেশন নাম মোহাম্মদপুর গাড়া স্যার। মোবাইল নাম্বারটা 0167 0167 459 459 44 44 55 55। আসসালামু আলাইকুম। বাজার ভালো ভালো বাকি আছে, যার লাগে ওই মতো ফোন দিয়ে আবার দেখে নিতে পারবেন। আপনারা কাসম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে ভালো ভালো বা কাসম ভাইয়ের খামারে ভিজিট করে ভালো পাখি নিয়ে আসতে পারবেন। কাসম ভাই যদি আগে একটা জব করতে, এখন বর্তমানে কাসম ভাই এই পাখি নিয়ে পড়ে আছে, তো আপনারা কাসম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে দেখলাম ভাইয়ের এখানে মোটামুটি ভালোই কিছু পাখি রয়েছে, যেমন লাভবার্ড, বাজিকার। এখানেও কিছু বাজিকার আছে কেস্টেড। এখানে কিছু গেরে বা চিনামন কোকাটেল রয়েছে। তো ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই? আর চিনামনটা 5,500। 5,500 টাকা। এটা আর বাজিকার জোড়া চাচ্ছেন কত করে? ওইখানে না, এটার ভিতরে কি আছে? বাজারে বাচ্চা সহ। এটা বাচ্চা সহ কত? এটা দুইটা বাচ্চা 1300, আর এটা 1500, 4টা। এখানে তো মোটামুটি ভালোই বাচ্চা দেখা যাচ্ছে আপনার এখানে। এটার ভিতরে ডিম আছে। তো ডিম সহকার কত করে যাচ্ছেন জোড়া? 1000। দুটো দশক ডিম সহকার জোড়া 1000 টাকা, আর বাচ্চা সহকার 1300 টাকা। যদিও এটা হাড়ির ভিতরে কারণে স্পষ্ট দেখানো যাচ্ছে না। আপনার লোকেশন কোথায়? আপনার লোকেশনটা কোথায়? আবার লোকেশন সাভার। আপনার ফোন নাম্বারটা একটু বলেন। 01925 01925 4946 4946 60। ধন্যবাদ। তো আজকে ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর মিউটেশন কিছু লাভবার্ড দেখা যাচ্ছে ভাই। এখানে দেখা যাচ্ছে লোটিনো রেড আই অফলাইন, এখানে গ্রিন ফিশার দেখা যাচ্ছে। তো এখানে কিছু কোকাটেল 8 থেকে 9 মাস বয়স। কোকাটেল 8 থেকে 9 মাস বয়সের কোকাটেল আছে। তো এখানে কিছু কোকাটেলের 9 মাসের জিনিসের বেবি আছে। মিথ্যা কথা বলা হয় না। এই যে রানিং গুলো, এই যে এগুলা ভাইয়ের কাছে এখানে কিছু ডায়মন্ড ডকও দেখা যাচ্ছে। এগুলো running। এগুলোও রানিং। এইটার সাথে এটার জোড়া। এখানে কেস্টেড রেনবো কিছু বাজিকার পাখি দেখা যাচ্ছে, এবং কি এখানে কিছু কোকাটেলও দেখা যাচ্ছে। নেওয়ার দাম বলে ভাই একবারে ছোট করে বলে দিন।
6,500 টাকা রাখতে পারবো। তো এখানে অলরেডি এক জোড়া কথাবার্তা চলতেছে, দেখি কোন পর্যায়ে ভাই লাগাইতে পারতেছে। বুঝতে পারছি। হ্যাঁ না, এগুলো হ্যান্ড ফিটিং করাতে হবে। এটা টেম করার জন্য ভাই, এগুলো হলো টেম করার জন্য, কারণ এগুলো এই বয়সের বাচ্চা এখনো খেতে পারে না, বুঝছেন? আপনি কমপক্ষে 10 থেকে 12 দিন। ভাই আমি ছোট করে বলছি দেওয়ার জন্য, আর ছিল বিক্রি হয়ে গেছে, বুঝছেন? আর এক ঘরের বাচ্চা, একই মা বাবা, বুঝছেন? এক ঘরের বাচ্চা। আপনি ডিম বাচ্চা করছে এখনো? এইটা ডিম পারছে কিন্তু বাচ্চা করাইনি। এটা একবার ডিম পারছে, আমি ডিম ফেলে দিচ্ছি। তো ভাই এই যে 7-8 মাসের এই বেবিগুলো কত করে দাম চাচ্ছেন? একদম 6,000 টাকা। একদম 6,000 টাকা। আপনি নিবেন? তো আপনারা দেখতে পাচ্ছেন 4,000 টাকা 7-8 মাসের দেখে নিবা বাচ্চা, এগুলো 6,000 টাকা করে দাম চাচ্ছেন। হেলথের বাচ্চা দেখে নিন। হ্যাঁ, এইটা মেয়ে হওয়ার সম্ভাবনা, দেখেন এটা কম লাল না, এটা লাল কমের কারণে বোঝা যাচ্ছে যে এটা মেয়ে হওয়ার সম্ভাবনাটা আছে, মেয়ে হওয়ার সম্ভাবনাটা বোঝা যায়। বেশি বলতে 100% না, তবে সম্ভাবনা থাকে। আমাদের আইডিয়া সম্ভাবনা, আইডিয়া অনুযায়ী বোঝা যায় যে এটা ফিমেল হতে পারে। ওরে বাবা রে বাবা, আমি আপনাদের নেওয়ার জন্য খালি বলছি না তো বড় ভাই, এখানে সুন্দর দাম কইছে। লটিনো অফলাইন নেই, আইসেন আপনি, লাভবার দেখা যাচ্ছে। তো ভাই লটিনো অফলাইন লাভবাটের একদম 6,000 টাকা পড়বে। একদম 6,000 টাকা। তো এখানে কিছু একটা দেখছিলাম, ভায়োলেট দেখতেছি। ভায়োলেটটা পড়বে শুধু আজকের জন্য, ভায়োলেটটা একদম 3,000 টাকা রাখা যাবে। ভায়োলেটটা মেল। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে ভায়োলেটটা আজকের জন্য 3,000 টাকা, যদিও এটা এই দামে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আর এই যে ফিশার যেগুলো আছে একদম 4,500 টাকা পেয়ার। এই যে ফিশার দেখতে পাচ্ছেন, এগুলো রানিং একদম 4,500 টাকা পেয়ার। হ্যাঁ হ্যাঁ, ওই চলবে না, শুধু ভাই এই যে ডায়মন্ড ডপটা দেখতে পাচ্ছেন 1,000 টাকা পেয়ার। এটা রানিং পেয়ার একদম 1,000 টাকা। আপনারা যারা দেখতে পাচ্ছেন তারা বুঝতে পারছেন। এই যে এখানে বাজিকার দেখা যাচ্ছে, নরমাল গুলো 800 টাকা, আর জেপি জোড়া একদম 3,000 টাকা। তারপরে ওখানে রানিং, এখানে এটা পড়বে 7,000 টাকা পেয়ার। আর ওই লুটিনোটা ফিমেল, ওইটা পড়বে 4,000 টাকা। 4,000 টাকা। তো এখানে কিছু লং টেল দেখা যাচ্ছে, লং টেলের জোড়া পড়বে 2,500 টাকা। 2,500 টাকা। আর ওই বেঙ্গলি পড়বে আপনার 250 টাকা জোড়া। 250 টাকা জোড়া। আর এখানে কোনো পাইনাপেল কোনটা, ওইটা মেল, মেলটা পড়বে একদম 6,000 টাকা। তো ভাই আপনার লোকেশনটা? লোকেশন মিরপুর 12। মিরপুর 12। এটা ফোন নাম্বারটা বলেন ভাই। 01916 01916 94 94 73 73 66। লোকেশন মিরপুর 12। লোকেশন মিরপুর 12। ধন্যবাদ ভাইয়া। যে ভাইয়ের কাছে আসলাম আজকে, দেখলাম ভাইয়ের কাছে মোটামুটি ভালোই পাখির কালেকশন আছে। এখানে জাবা দেখা যাচ্ছে এক জোড়া, হোয়াইট জাবা। এখানেও জাবা আছে। এখানে দেখা যাচ্ছে প্রিন্স, এখানে হোয়াইট প্রিন্স, ডায়মন্ড ডব দেখা যাচ্ছে। এখানে মোটামুটি ভালোই কিছু কালেকশনের পাখি ভাইয়ের কাছে রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে লটিনো রেড আই বাজিকার। আবার মজার ব্যাপার হলো এখানে বাচ্চা সহ কিছু লটিনো রেড আই দেখা যাচ্ছে। তো ভাই এটার সাথে বাচ্চা কয়টা? 4টা বাচ্চা। 4টা বাচ্চা সহ দাম চাচ্ছে কত ভাইয়া? 3500 টাকা। 3500 টাকা। লটিনো রেড আই 4টা বাচ্চা সহ দাম চাচ্ছে 3500 টাকা। তো এখানে ভাইয়া কয়টা? 3টা ক্লাসিক, এগুলো 1600 টাকা। 3টা বাচ্চা সহ ক্লাসিক 1600 টাকা। এটাও তাই, এটাও তাই, 1600 টাকা। এখানে দেখা যাচ্ছে আপনার বেঙ্গলি প্রিন্স। এখানে কি বাচ্চা আছে? হ্যাঁ, 2টা বেবি আছে। এটার দাম চাচ্ছেন কত ভাইয়া? 800 টাকা। 800 টাকা। তো এখানে একজোড়া জামা দেখা যাচ্ছে, এটার দাম চাচ্ছেন কত ভাইয়া? আমার আছে 2700 টাকা রানিং। 2700 টাকা। হোয়াইট জামা 2700 টাকা। তো এখানে কিছু প্রিন্স দেখা যাচ্ছে, আবার এখানে মধ্যে ক্যাস্টেলও দেখা যাচ্ছে। এগুলো জোড়া কত করে যাচ্ছে? এগুলো আপনার স্টেট গুলো 1000, আর জাম্বু আর আছে আপনার আছে অরেঞ্জ আছে, এগুলো 600 টাকা জোড়া। জাম্বো আর অরেঞ্জ যেগুলো আছে এগুলো 600 টাকা। আর এখানে ভাই ডায়মন্ড টপ দেখা যাচ্ছে। ডায়মন্ড 1000 টাকা জোড়া, একদম রানিং পেয়ার। একদম রানিং পেয়ার, 1000 টাকা জোড়া ডায়মন্ড টপ। তবে এখানে এই লুটিনো বাজিকার পাখিগুলো আপনার 3 মাস বয়স বাচ্চাগুলা, এগুলো পাওয়া যাচ্ছে আপনার 800 টাকা। 800 টাকা প্রাইস। ভাই আপনার লোকেশনটা কই? আমার লোকেশন দারুসালাম থানা। 12 দারুসালাম থানা। দারুসালাম থানা। ভাই ফোন নম্বরটা একটু বলেন। 01760 01760
5673 ধন্যবাদ ভাইয়া। তো আজকে আনিসুর হক রহমানের ভাইয়ের পাখির সেট আপে আসছি। তো এখানে ভাইয়ের কাছে কিছু ব্লু মার্কস লাভবার্ড, ফিশার লাভবার্ড, পাইলট লাভবার্ড দেখা যাচ্ছে। মোটামুটি ভালো মিউটেশনের কিছু লাভবার্ড, এখানে কিছু এখানে জাভাও দেখা যাচ্ছে, সিলভার জাভা, হোয়াইট জাভা। তো এখানে মোটামুটি কিছু বাজরিকার, আবার এখানে কিছু ইংলিশও দেখা যাচ্ছে, মোটামুটি কিছু ইংলিশও দেখা যাচ্ছে। এখানে নরমাল কিছু বাজরিকার দেখা যাচ্ছে, ক্লাসিক, স্পেঞ্জেল। তো ভাই প্রথমে কোকাটেল থেকে শুরু করি। কোকাটেলের বয়স কত? বয়স এগুলো 10-11 মাস। হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছেন কেমন ভাই? এগুলোর দাম যাচ্ছে হলো 7,500 টাকা জোড়া। 7,500 টাকা করে। এগুলা একটা পাইট, একটা ডায়মন্ড টপ। 7,500 আছে ভাই, এক পিস। আর আপনার এই জামাগুলো কত করে যাচ্ছে? জামা 2500 টাকা জোড়া ভাই। 2400 টাকা জোড়া। এখানে কি মেল ফিমেল ঠিক আছে? এখানে মেল ফিমেল 100% ঠিক আছে। মেল ফিমেল ঠিক আছে। আপনারা যদি নিতে চান তাহলে মেল ফিমেল ওরা কনফার্ম করে দিবে। জোড়া 2400 টাকা। এখানে ভাই কিছু লাভবার দেখা যাচ্ছে। গ্রিন ফিশার কত করে? এখানে বিভিন্ন মিউজিশিয়ান আছে, আসলে দাম হবে বলা তো মুশকিল। গ্রিন ফিশারের দাম বলেন। গ্রিন ফিশার এগুলো 5,500 টাকা জোড়া। গ্রিন ফিশার 5,500। এখানে দেখা যাচ্ছে ভায়োলেট ব্লু মার্কস দেখা যাচ্ছে। ভায়োলেট ব্লু মার্কস ওটা 8,000 টাকা এক পিস। ভায়োলেট ব্লু মার্কস 8,000 টাকা এক পিস। এখানে কিছু পাইটও দেখা যাচ্ছে ভাই। এখানে এটা অলিভ ফিশার বলে, এটা 5.5 টাকা দাও। এটা 5.5 রাখা যাবে। এটা লাভবার্ডের ভিতরে, এটা পাইট, এটাকে ফিশার বলে। তো এখানে ইংলিশ ভাই, ইংলিশের দাম কত করে যাচ্ছে? ইংলিশ এটা 3500 টাকা জোড়া। 3500 টাকা জোড়া। এটা মেল ফিমেল কনফার্ম করা আছে। না মেল, শুধু মেল, 4টে মেল। শুধু 4টাই মেল। এখানে আপনি এখানে বাজিকার এগুলোর জোড়া কত করে ভাই? বাজরিকার জোড়া এগুলা 750। কত? 750। 450। আপনারা নিতে চাইলে আপনাদেরকে নিচের গুলো বাচ্চা করে দেওয়া যাবে। বাচ্চা আছে, রানিং চাইলে রানিং নিতে পারবেন। তো এখানেও বাজিকার আছে। ভাইয়ের লোকেশনটা কই? ভাইয়ের লোকেশন মিরপুর 1। মিরপুর 1। ভাইয়ের নাম্বারটা বলেন। 017 57 57 32 32 1826। 1826। ধন্যবাদ ভাইয়া।